হ্যালো ফ্রেন্ডস, যারা জিমে না গিয়ে বাড়িতে ওয়ার্কআউট করতে চাও, বিশেষত কার্ডিও ওয়ার্কআউট বা ফ্যাট লস ওয়ার্কআউট করতে চাও, তাদের জন্য একটা খুব সুন্দর এবং এফেক্টিভ প্রোডাক্ট আছে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। এই প্রোডাক্টটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছি। প্রোডাক্টটা হলো একটা স্পিড ট্রেনিং ল্যাডার। তো দেখা যাক এই প্রোডাক্টটা কি দিয়েছে। অনলাইন থেকে যে প্যাকিংটা করেছে সেটা খুবই শক্ত সামর্থ্য প্যাকিং করেছে। তো দেখি এর মধ্যে কি কি আছে। কিছুই নেই, শুধুমাত্র এই একটা ব্যাগ আছে, মানে এটাকে রাখার জন্য। আর হচ্ছে এই ল্যাডারটা আছে। এইগুলো হলো, এইটা হলো হলুদ হলুদ যে অংশগুলো, এগুলো হলো ল্যাডারের এক একটা রাং বা যে সিঁড়ির যে ধাপগুলো থাকে সেইগুলো হলো এটা। আর বাকি একটা ব্ল্যাক কালারের ফিতে দেয়া আছে। তোমরা চাইলে এটা নিয়ে ওয়ার্কআউট করতে পারো, কিংবা তোমরা নিজেরা এমনিও যদি ওয়ার্কআউট করতে চাও, ওয়ার্কআউট করতে গেলেই যে কোনো কিছু ইকুইপমেন্টের প্রয়োজন আছে এমনটা নয়। ওয়ার্কআউট শুরু করতে চাইলে এমনিই করতে পারো। তো কটা ল্যাডারের র্যাঙ্ক আছে আমি সেটাই দেখছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা স্ট্র্যাপ আছে এখানে। এইরকম আরও অনেক ওয়ার্কআউট তোমরা করতে পারবে। আমি তো সেট কয়েকটা করে দেখালাম। আর যতটা বুঝলাম যে 5 মিটার ওরা বলেছিল, 5 মিটার কিন্তু নয়, এটা প্রায় 4.5 মিটারের মতো আছে, মোটামুটি 4 থেকে 5 মিটারের মধ্যে আছে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো, তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। নিচে ডিসক্রিপশানে লিঙ্ক আছে। থ্যাংক ইউ, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।